আসলে আবার অনেক কথা জমে গেছে। এখন চারিদিকে এত নিত্য নতুন ঘটনা ঘটছে যে আমাদের মনটা খুব বিক্ষিপ্ত, আর এই বিক্ষিপ্ত মন নিয়ে কাজ করা খুব দুষ্কর। কাজেই মনটাকে আয়ত্তে আনতে, বসে আনতে অনেকে কবিতা পাঠ করে, কবিতা আবৃত্তি করে। তাতে করে কি হয়, খুব কনসেন্ট্রেশন লাগে এবং মনটা ওই কবিতা পাঠ করতে করতে, কবিতা আবৃত্তি করতে করতে আপনি সব ভুলে আবার নিজের কাছে চলে আসে। কেউ কেউ আবার ড্রয়িং করে, ড্রয়িংয়েও প্রচণ্ড মন কনসেন্ট্রেট করতে হয়, কনসেন্ট্রেশন লাগে। এইভাবে কেউ সেলাই করে, কেউ বা পড়ে। আমার যেমন অনেক পড়া হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়, যেহেতু আমি আছি। আমার চেনা অচেনা নারী পুরুষ বিভিন্ন বয়সের মানুষের নানান রকম নানান অ্যাঙ্গেলের লেখা পড়া হয়ে যায়। আর কিছুদিন আগে আমি সুনীল গঙ্গোপাধ্যায়ের ভালোবাসি ভালোবাসি কবিতাটা পড়লাম। এটা আমরা আগেও পড়েছি, কিন্তু অনেক দিন বাদে পড়ে খুব প্রাসঙ্গিক মনে হলো। আর এই কথা তো সত্যি, ভালোবাসা আমাদের জীবনের চালিকা শক্তি। আর ভালোবাসা থাকলে, দিনান্তে একটা নিশ্চিন্ত আশ্রয় থাকলে আমরা জীবনের অনেক কঠিন পথ অক্লেশে পার হয়ে যেতে পারি, অনেক দুঃসময় হাসি মুখে পার করে দিতে পারি। আর আজকে আমি সুনীল গঙ্গোপাধ্যায়ের ভালোবাসি ভালোবাসি কবিতার নির্বাচিত কিছু অংশ একটু পাঠ করে শোনাচ্ছি। ধরো কাল তোমার পরীক্ষা, রাত জেগে পড়ার টেবিলে বসে আছো, ঘুম আসছে না তোমার। হঠাৎ করে ভয়ার্ত কণ্ঠে উঠে আমি বললাম, ভালোবাসো। তুমি কি রাগ করবে, নাকি উঠে এসে জড়িয়ে ধরে বলবে, ভালোবাসি ভালোবাসি। ধরো যুদ্ধের দামামা বাজছে ঘরে ঘরে, প্রচণ্ড যুদ্ধে তুমি অংশীদার, শত্রু বাহিনী ঘিরে ফেলেছে ঘর। এমন সময় পাশে বসে পাগলিনী আমি তোমায় জিজ্ঞাসা করলাম, ভালোবাসো। ক্রুদ্ধস্বরে তুমি কি বলবে যাও, নাকি চিন্তিত আমায় আশ্বাস দেবে, বলবে ভালোবাসি ভালোবাসি। ধরো সব ছেড়ে চলে গেছো কত দূরে, 2.5 হাত মাটির নিচে শুয়ে আছো। হতভম্ব আমি যদি চিৎকার করে বলি, ভালোবাসো। চুপ করে থাকবে, নাকি সেখান থেকেই আমাকে বলবে, ভালোবাসি ভালোবাসি। যেখানেই যাও, যেভাবেই থাকো, না থাকলেও দূর থেকে ধ্বনি তুলো, ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। দূর থেকে শুনবো তোমার কণ্ঠস্বর, বুঝবো তুমি আছো, তুমি আছো, ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। এই কবিতাটা এখনকার সময়ের জন্য খুব প্রাসঙ্গিক। কিছুদিন আগেই আমরা একটা ছোটোখাটো যুদ্ধ দেখলাম। যুদ্ধের আগে পরে কত নিরীহ মানুষ অকারণে প্রাণ দিল, এবং তাদের তাদের নিকটাত্মীয় যারা রয়েছেন এখন, তাদেরও মনের কথা এইটাই, যে দূর থেকে শুনবো তোমার কণ্ঠস্বর, বুঝবো তুমি আছো আছো, ভালোবাসি ভালোবাসি। শুভ সন্ধ্যা, সবাই ভালো থাকবেন আর আনন্দে থাকবেন।